অনেক সুন্দর, ঠান্ডাও না গরমও না, চমৎকার একটা ওয়েদার আজকে, খুবই ভালো লাগতেছে। সামনে হচ্ছে আপনার এই আটলান্টিক মহাসাগর, যেটাকে বলে ইউরোপ জুড়ে। খুবই সুন্দর একটা দৃশ্য সামনে আপনাদেরকে দেখাবো। বৃষ্টি হলে বিশেষ করে ইউরোপ অনেক সুন্দর লাগে, আবহাওয়াটা চমৎকার হয়ে যায়, খুবই ভালো লাগে। বাইরে গেলে অনেক সুন্দর দেখা যায়। এখানে সবাই এসে ছবি তুলে, জানি না কেন, আমিও একটা সিন নিলাম। এটা কি আমি নিজেও জানি না। যত টুরিস্ট আছে সবাই দেখি এখানে দাঁড়ায় ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমিও সাথে একটু করলাম। এর অবস্থা। আমরা এখন যাচ্ছি একটা ব্যাংকে। আমার এক বড় ভাই ফ্রান্স থেকে আসছে, ওনার অ্যাকাউন্টে একটু সমস্যা, তো ওটা সলভ করার জন্য ব্যাংকে যাচ্ছি, অ্যাক্টিভ ব্যাংক। ওইখান থেকে আসার পরে অনেক কাজ আছে আজকে, মূলত আজকে অফডেতে অনেক কাজ জমা থাকে। ইউরোপে ছুটির দিনে সবাই এগুলোতে সময় পাওয়া যায় কম, কাজে অনেক স্ট্রিক্ট এখানে। আপনার টাইম টু টাইম কাজ করতে হবে, কাজের মধ্যে কোনো লুকোচুরি করা যাবে না। যার কারণে বন্ধুর দিনে সবার ব্যাপারছে অনেক কাজ থাকে। এখন অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আমি ভিডিও করতেছি, প্রচুর বৃষ্টি আবার স্টার্ট হয়ে গেছে। সারাদিনে আজকে বৃষ্টি, এখন আর ভিডিও করা সম্ভব হবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এখন শুধু ছাতা আর ছাতা, শুধু আমাদের কাছে ছাতা নেই, আমরা ছাতা নিয়ে আসি নাই। দেখেন সবাই ছাতা নিয়ে বাইরেছে। বৃষ্টির সময় এখানে একটা সুন্দর একটা ইয়া হচ্ছে কি, ছাতা ব্যবসায়ীকে ব্যবসা বেঁধে যায়, সবাই ছাতা কিনে। আমরা বৃষ্টিতে বৃষ্টিছি, এলো আমাদের অবস্থা। প্রচণ্ড বৃষ্টি হইতেছে এখন, বৃষ্টির মাঝে ভাবছি ব্লগটা শেষ করে দেবো। কারণ আজকে প্রথম আমি ব্লগ করার জন্য বাইরেছি, বাট আজকেই প্রথম দিন বৃষ্টি। দেখেন প্রচণ্ড বৃষ্টি, ছাতা নাই, কারণ প্ল্যানিং ছিল না, বৃষ্টি যেতে হবে, কিছু করার নাই। তো সবাই ভালো থাকবেন। বৃষ্টির জন্য বেশি কিছু দেখাতে পারলাম না আজকে, আরেকদিন অবশ্যই পূর্ণ একটা ব্লগ দেবো। আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন।